হাই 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 ভাই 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 কি করতেছেন ভাই? ভেঙে চুরে ছাড়খার। এটা iPhone 5s, এখানে একটু ফোনে শর্ট ছিল, তো আমি এটার কাজ করতেছি। এখন শর্টটা একটু ছাড়ছে আর একটু বাকি আছে। কি কারণে শর্টটা হয় ভাই? শর্ট হয় এটা ওভারলোড চার্জিং ফালায় রাখলে জিনিসটা ব্যাটারি থেকে প্রবলেম হয়, ব্যাটারি ফুলে যায়, ওইখান থেকে ফোন শর্ট হয়ে যায়। আচ্ছা, ব্যাটারি কি চেঞ্জ করবেন না আগেরটাই থাকবে? না, ব্যাটারি চেঞ্জ করে দিব, আর ফোনে একটু শর্ট আছে, শর্টটা ছাড়া দিব। আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করতে কত টাকা খরচ হবে এই মডেলে? এই মডেলে ব্যাটারি চেঞ্জ করতে অরিজিনালগুলো 1000 টাকা। 1000? কত মডেল ছিল এটা? এটা iPhone 5s। iPhone 5s অরিজিনাল 1000 টাকা। জি। আচ্ছা, ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনারা ভাইয়া? জি, 1 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা। 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন। টোটাল কত টাকা লাগবে কাজটা করতে? টোটালে আমরা আইফোন যদি শর্টের কোনো কাজ হয়, শর্ট আমরা 1000-1200 এরকম করে থাকি। আর ব্যাটারিগুলো যদি প্রবলেম হয় তাহলে ব্যাটারি এক মডেলের অনুযায়ী এক দাম কম বেশি। এই মডেলের টোটাল 2000 টাকার মতো লাগবে? হ্যাঁ, 2000 টাকার মতো লাগবে। পরবর্তীতে আবার কোনো সমস্যা হবে নাকি ভাই? না, ইনশাআল্লাহ পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। কাস্টমার স্যাটিসফাই থাকবে? জি, কাস্টমার স্যাটিসফাই খুশি থাকবে তো ভাইয়া? জি জি। এটা হচ্ছে iPhone XR, এটা কুরিয়ারে ঢাকার বাইরে থেকে আমার কাছে থেকে এক কাস্টমার পাঠাইছে। আচ্ছা, কাস্টমার পাঠাইছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে? জি জি। কি সমস্যা ছিল এটা? এটা ব্যাটারিতে একটু প্রবলেম ছিল, চার্জ থাকতো না, হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যেত। হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করে। কত টাকা লাগছে কাজটা করতে? এটা করতে iPhone XR অরিজিনাল ব্যাটারি 2500 টাকা। 2500 টাকা লাগছে? জি। Apple.BD তে পাঠিয়ে দিয়েছে? জি জি জি। আচ্ছা, কাস্টমার কি স্যাটিসফাই ভাইয়া? হ্যাঁ, কাস্টমার স্যাটিসফাই। এটা আবার কুরিয়ারের মাধ্যমে আজকে আবার ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হবে, এই যে দেখেন। আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হবে। কাস্টমার খুশি তো ভাই আপনার এখানে মোবাইলটা পাঠানোর পরে? জি জি। আচ্ছা, ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি দেন নাকি ভাই? জি ভাই, ব্যাটারির 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এর মধ্যে সমস্যা হলে কি করবেন? ডাইরেক্ট চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ করে দিই। চেঞ্জ করে দিবেন আপনারা? Apple.BD এটা সম্ভব, এটা দিতে পারবে? সাথে সাথে আমরা চেঞ্জ করে দিই, কোনো রিপেয়ার হবে না, সাথে সাথে চেঞ্জ। রিপেয়ার করবেন না, নতুন আরেকটা দিবেন? আরেকটা দিয়ে দিব। ওকে ভিউয়ার্স, আমরা জেনে নিলাম যারা আইফোন চালিয়ে থাকেন তাদের জন্য সুখবর, চলে আসবেন Apple.BD তে। আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কি কাজ ভাই? এটা হইছে ইয়ার ব্যাটারির বেসটা ভাঙা ছিল, ঠিক আছে, এটা পুড়ে গেছিল। কত মডেল এটা ট্যাবে? এটা ট্যাব হাওয়াই ট্যাব 2 মিডিয়া পেট 2। আচ্ছা আচ্ছা, কি সমস্যা এটা? এটা ব্যাটারিটা থেকে ফায়ারিং করে আপনার ওই ব্যাটারির যে বেসটা আছে মাদারবোর্ডে যে থাকে, ওই বেসটা থেকে সমস্যা। এখন এটা আমি রিপেয়ার করে এটা করা শেষ কাজ। আচ্ছা, কত টাকা লাগছে এই কাজটা করতে? এটা করতে লাগছে 1500 টাকা। 1500 টাকা লাগছে? জি। এটা কি বেশি রাখলেন না কম রাখলেন? এটা না, যেটা রিজনেবল প্রাইসের ভিতরে ওগুলো আমরা রাখি। Apple.BD সবসময় কমই রাখে, কাস্টমার স্যাটিসফাই থাকে। এজন্য ঢাকার বাইরে থেকে মোবাইল পাঠিয়ে দেয়। মোবাইল পাঠিয়ে দেয় আমাদের। বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা? জি, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়, আমরা কাজ করে আবার কুরিয়ারে তার কাছে পাঠিয়ে দিই। ওকে, গুড। যদি আপনাদের আইফোনটি ভেঙে যায়, ভেঙে চুরে ছারখার হয়ে যায়, কোথায় আসবেন? ব্যাটারি প্রবলেম ফেস করেন, যে কোনো প্রবলেম ফেস করেন, চলে আসবেন Apple.BD। এটা হচ্ছে মোতালেব প্লাজা, দ্বিতীয় ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 271। আর আমাদের সাথে আছে আমাদের এই বড় ভাই, যারা আমার নাম বলবে। দাম কি বেশি রাখবেন না কম রাখবেন? অবশ্যই, আপনার নাম বললে তো বেশি রাখবো না, এমনিতে আমরা আপনার একটা ফ্যান ফলোয়ার আছে যারা আপনার উপরে বিশ্বাস করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই আপনার নাম বললে আমরা একটা বিশেষ ছাড় আমরা দিব। মানে মোতালেব প্লাজার মধ্যে সবচেয়ে কম রাখবে Apple.BD। কই ভাই, কেমন আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। কোন কাজটা করছেন আপনি ভাইয়া? আমি কাজ করছি হচ্ছে iPhone 6s। এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা এলোমেলো হচ্ছে, ডিসপ্লেটা গ্রাফিক্সটা ক্লিয়ার আসছে না। এটা সহজ ভাষা আমরা যেটা বলি। এটা কি iPhone 6s? হ্যাঁ হ্যাঁ, এটাও একই প্রবলেম ছিল, একই সমস্যা। এটা হ্যাঁ, একসাথে 3টা কাজ, একই কাজের 3টা কাজ ছিল। 3টা কাজের ভিতরে 2টা কমপ্লিট হয়ে গেছে, একটা বাকি আছে। আচ্ছা, আইফোনের আর কি ধরনের কাজগুলো করে থাকেন আপনারা? আমরা আইফোনের কাজ যেমন ধরেন লাইটিং এর কাজ করি, চার্জিং এর কাজ করি, তারপরে হচ্ছে আপনার সাউন্ড আইসির, অডিওর A to Z, মানে টোটালি মাদারবোর্ড জনিত যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা কান্ট্রি লক, ক্লাউড লক, মানে সবকিছু আপনি করে থাকেন? ওটা তো আর সফটওয়্যার ইস্যু যে ধরনের প্রবলেমগুলো আছে, যেমন ধরেন সফটওয়্যার প্রবলেম, হার্ডওয়্যার, যে সফটওয়্যারের ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয়, কান্ট্রি লক থেকে শুরু করে, আপডেট থেকে শুরু করে আপনার বাইপাসটা আমরা ওরকমভাবে করি না। বাইপাসটা আসলে ওই জেনুইন যদি সার্টিফিকেট থাকে, তার যদি ভোটার আইডি কার্ডের ফটোকপি সে দিতে পারে, তার প্রুফ নিয়ে আমরা কাজ করি। iPhone 7 প্লাস এটা কাজ করে রাখছি, কাজ করে রাখার পরে এখন দেখা গেছে কাস্টমার এটা চালু হইতো না। চালু করার পরে দেখা গেছে এটার মধ্যে iCloud আছে, এখন কাস্টমার এত টাকা ইয়ে করতে চাচ্ছে না, কিন্তু আমার তো কাজটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, কাজ করার পরে দেখা যাচ্ছে যে এটা iCloud করা। হ্যাঁ হ্যাঁ, এখন তো আরো এক্সট্রা টাকা লাগবে। এক্সট্রা টাকা সে যদি বাইপাস করাতে চায়, তার যদি ফুল ডকুমেন্ট দিতে পারে। পার্মানেন্ট করবেন আপনারা বাইপাস? না, পার্মানেন্ট করতে পারে যদি সে ফুল ডকুমেন্ট আমাকে দিতে পারে। কারণ হচ্ছে আমরা যদি ভোটার আইডি কার্ড বা এটার যদি কোনো ডকুমেন্ট না দিতে পারে, সেক্ষেত্রে আমরা কাজ করি না। আপনার দোকানের নামটা কি ভাই? আমাদের দোকানের নাম হচ্ছে Apple.BD। Apple.BD মোতালেব প্লাজা। Apple.BD মোতালেব প্লাজা 271 নম্বর শপ, আসলেই পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি জীবন ভাই কাজ করছে। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কি খুলতেছেন আপনি, দেখি ভাই? iPhone 5। iPhone 5 কি সমস্যা এটা ভাই? এটা হ্যানং লোগো ছিল, আপনার অ্যাপেল লোগো এসে চলে যেত। এখন ঠিক হয়েছে ভাই? হ্যাঁ, এখন এই যে পারফেক্ট। কাস্টমার কোথা থেকে আসছে এটা? কাস্টমার নোয়াখালী থেকে এসেছে। নোয়াখালী থেকে আইছে? ও মাই গড, এখন কি রিপেয়ার করছেন? জি।
কত টাকা লাগছে ভাই কাজটি করতে? মাত্র 1000 টাকা পড়ছে। মাত্র 1000 টাকা ভাই? 1000 টাকা দিবে অনেক কিছু করা যাবে, কিছু কম রাখেন না আপনারা? এই কাজটা অন্য সবে গেলে 2000 থেকে 1500 টাকা নিত, আমরা 1000 টাকার ভিতরে কাজটা করি। মানে ঈদ প্লাস রোজা উপলক্ষে Apple.BD কমিয়ে দিয়েছে। জি জি। কাস্টমার স্যাটিসফাই তো? জি। ভাই কবে নষ্ট হবে আমার এটা? এটা আর আশা করি এই সমস্যাটা আর দিবে না। নষ্ট হবেই না? আপনারা কি কাজের ওয়ারেন্টি কিনে দিচ্ছেন? হ্যাঁ, আমরা 1 মাসের কাজের গ্যারান্টি দিয়ে থাকি। 1 মাসের কাজের গ্যারান্টি দিচ্ছেন, এর মধ্যে সমস্যা হলে ফ্রি সার্ভিস থাকবে? ফ্রি সার্ভিস যদিও আমরা সমস্যা সমাধান না করতে পারি, রিফান্ড করে থাকি। আচ্ছা আচ্ছা, 1 মাসের মধ্যে সমস্যা হলে আপনারা এইভাবে কাজগুলো করে থাকেন, কাস্টমার স্যাটিসফাই থাকে Apple.BD তে আসলে। জি। আসসালামু আলাইকুম। স্বপন ভাই, এটা iPhone X, এটার সমস্যা জাস্ট উপরের গ্লাসটা, বডি ব্যাকশেল পুরোটাই চেঞ্জ করে একদম নতুন করে দেব। এটা আসছে চট্টগ্রাম থেকে। এই ফোনটা মূলত চেঞ্জ করার জন্য আমার হাতে এসেছে কিছুক্ষণ আগে, 3 ঘন্টার মধ্যে আমরা চেঞ্জ করে দিব বলেছি। সো কত টাকা লাগবে ভাই কাজগুলো করতে? এটার প্রাইস 3000 টাকা রাখছি। 3000 টাকার মতো লাগবে। আপনার টাচ চেঞ্জ করবেন, ব্যাকশেল চেঞ্জ করবেন। জি। টাকা কি ভাই বেশি বললেন না কম বললেন? আমাদের Apple.BD তে যে কাস্টমারগুলো আসে খুবই কম টাকায় স্যাটিসফাই হয়ে যায়। মানে অন্যান্য দোকানের তুলনায় কমই রাখেন আপনারা? জি জি। কাস্টমার স্যাটিসফাই থাকে ভাই? জি। ওকে, কতদিন সময় লাগবে এই কাজটি করতে? এই কাজটা করতে ধৈর্য সময় লাগবে আমার 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে কমপ্লিট হবে ভাই? ইনশাল্লাহ। পরবর্তীতে আর কোনো সমস্যা তো হবে না? ইনশাল্লাহ। পরবর্তীতে কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কোম্পানি থেকে আমাদের Apple.BD তে 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন? কাস্টমার স্যাটিসফাই থাকে আপনাদের এখান থেকে মোবাইল সার্ভিসিং করার পরে? অবশ্যই ইনশাল্লাহ। এর আগে কখনো আমাদের ব্যাক রেকর্ড এখানে নেই। আইফোনের সকল কাজগুলো আপনারা করে থাকেন ভাইয়া? জি, সব কাজ A to Z? জি। মানে পুরাতন আমলের আইফোন থেকে নতুন মডেল যে আইফোনগুলো আছে? জি জি। এটা হচ্ছে আপনার টাচ আইসি। এই আইসিটা থেকে আপনার ডিসপ্লের যে সমস্যাগুলো আসে, গ্রাফিক্সের সমস্যা, জিরজির আসে, অনেক সময় দাগ আসে, কিন্তু ডিসপ্লেটা অরিজিনাল ডিসপ্লেটা ভালো। অনেক দোকানদারে ডিসপ্লেও খারাপ বলে আঁকাই থেকে ওই ডিসপ্লে চেঞ্জ করে, কিন্তু হয় না। এখান থেকে প্রবলেমটা, এই কাজটা মূলত এটা করতেছি। এখনো পর্যন্ত ফাইনালি কমপ্লিট এই হয় নাই। কাজগুলো করতে কত টাকা খরচ হয়? এই কাজগুলো এখন বর্তমানে যে সমস্যাটা ফেস করছেন আপনি? হ্যাঁ, এই সমস্যাগুলো আমরা 2000 টাকা করে আমরা কাস্টমার থেকে নিই। তারপরেও যদি মনে করেন যে আদারওয়াইজ যদি আইসি না লাগে, অনেক সময় দেখা গেছে আইসিটা আমরা রিপেয়ার করে কাজ করতে, সেক্ষেত্রে কম টাকায় করে। এখানে দেখেন পোকো একটা ফোন, পোকো X2 একটা ফোন কাজ করে রাখা। এটা কাস্টমারটা ডেলিভারি আজকেই নেবে, এখনো পর্যন্ত আসে না, হয়তো বা বিকেলের দিকে আসবে। কমপ্লিট। এটা কত হচ্ছে টাকা আপনার খরচ হয়েছে এই কাজটি করতে? এই কাজটা কমপ্লিট কাস্টমার থেকে 2500 টাকা আমি বিল নিচ্ছি। 2500 টাকা? হ্যাঁ, 2500 টাকা। কি bill সমস্যা আমার ছিল complete। এটা? এটা ছিল হচ্ছে টাচের প্রবলেম, টাচ কাজ করতো না। এটা হচ্ছে এখন নতুন কিছু কাজ, নতুন কাজ চলে আসছে, যেমন পোকোর ভিতরে পোকো M2, X2, পোকো M3, যে ফোনগুলো এগুলো কিন্তু খুব সমস্যা হয়, ক্যামেরার সমস্যা হয়, টাচের প্রবলেম হয়, অডিওর সমস্যা। এই 3টা প্রবলেম থেকে কিন্তু আমরা সিপিইউ থেকে এই প্রবলেমটা ফেস করি। আচ্ছা। সিপিইউ থেকে কাজ করে কমপ্লিট করা হয়েছে, এখন কমপ্লিটলি এখন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই কাজের? আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে কি, এটা একটা কাজ যদি আমরা ডিপলি কাজ করি, যেমন মাদারবোর্ডে কাজ করলে সেই কাজটা আমরা 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দিই। সেক্ষেত্রে যদি ওয়ারেন্টিতে যদি আমরা মনে হয় যে এটা রিপেয়ার করে দিলে কমপ্লিটলি হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা করে দিই। দেন যদি এখানে তাও যদি না হয়, সেক্ষেত্রে আমরা টাকাটা রিফান্ড করি। যে মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি আমরা অথেন্টিক কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা কি ভাইয়া? এটা হইছে কি আইফোনের অরিজিনাল ব্যাটারিগুলো, এগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি। কত মডেল এটা ভাইয়া? এটা হইছে ভাইয়া 7 প্লাস, আইফোন 7 প্লাস। অথেন্টিক এটা? জি। এবং ভাই কি কেনার iPhone আগে তো 7 চেক করে plus নেওয়ার অপশন আছে? অবশ্যই, ঠিক আছে। আমাদের কাছে মেশিনও আছে, মেশিনের মাধ্যমে আমরা সম্পূর্ণ যে অরিজিনাল ইয়াগুলো আছে সম্পূর্ণ আমরা এগুলা হেলথ 100% দেখায়, তারপর আমরা ব্যাটারিগুলো কাস্টমারকে দিয়ে থাকি। এটা হচ্ছে মেশিন? যে আমাদের মেশিন, এই মেশিনে আমরা কতটুকু এটা অরিজিনাল বা কতটুকু অথেন্টিক প্রোডাক্ট এগুলো আমরা অথেন্টিক দেখাই। প্রোডাক্ট এটা দেখে হ্যাঁ, শুনে দেখাই। চেক করে নেওয়ার অপশন আছে? তারপরে চেক করে নেওয়ার অপশন আছে। আচ্ছা। আর এখানে যে কোনো মডেল আইফোন 5s থেকে নিয়ে 4s থেকে নিয়ে একবারে 13 প্রো ম্যাক্স পর্যন্ত সব রকমের ব্যাটারি আমরা ইম্পোর্ট করে থাকি। মোগল আমলের আইফোন থেকে শুরু করে 2022 এর যেই আইফোনগুলো আছে, এগুলো ব্যাটারি আছে এখানে, ডিসপ্লেগুলো আছে? হ্যাঁ হ্যাঁ, এগুলা সম্পূর্ণ আমরা অরিজিনাল ব্যাটারিগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। Okay. আর এগুলা আর স্যামসাং এমআই যে কোনো মডেলের যে ব্যাটারিগুলো থাকে, হাওয়াই আর যে কোনো মডেলের ব্যাটারিগুলো, এই যে এমআই এর ব্যাটারিগুলো আছে, যেগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো সব আমাদের কাছে আপনারা পাবেন। ওকে। আর এখানে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, মনে করেন আপনার একবারে সিম্ফনির পর্যন্ত ব্যাটারি আছে। এখানে যে কোনো মডেলের ব্যাটারি সব আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, সব অরিজিনাল ব্যাটারি। আপনারা যদি আসেন আমাদের এখানে সবকিছু পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে এই যে এমআই এর গুলো আছে, সব মডেলের ব্যাকশেল আছে ভাই? হ্যাঁ, সব মডেলের ব্যাকশেল, মিডল পার্ট, বডি, যা যা লাগে একটা ফোনের এভরিথিং সবকিছু আমাদের কাছে আছে যে এখানে, ঠিক আছে। এবং কি আমাদের কাছে অরিজিনাল ফোন খোলা মালগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, একবারে পুরো সম্পূর্ণ ইয়ের সাথে 100% অরিজিনাল। আর গ্যাজেটের আইটেমগুলো কিছু কিছু আছে, গ্যাজেটের আইটেমও আছে এখানে অরিজিনাল কিছু, এগুলা ডাইরেক্ট ইম্পোর্ট করা, যে বেসোসের আছে, রিমিক্সের আছে, অ্যাপেলের আছে,
ঠিক আছে, যা যা হেডফোন বা যা যা চান গ্যাজেট সম্পূর্ণ আমাদের এখানে পাবেন আপনি। জি, এখানে আছে সম্পূর্ণ ব্যাক কভার আমাদের এখানে ভিভো, অপ্পো, এমআই, ইনফিনিক্স যা যা আছে সব রকম ব্যাক কভার আমাদের কাছে আপনারা পাবেন। আইফোনেরও আছে, যে আইফোনের 12, 13 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স এমনকি 11 সব রকমের ব্যাক কভার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। জি, এখানে আমাদের আইফোন থেকে নিয়ে স্যামসাং যে কোনো ফোন, আপনারা এই যে স্যামসাংয়ের কাজ চলতেছে, স্যামসাং, আইফোন যে কোনো ফোনের অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আমাদের কাজগুলো আমরা করে থাকি। আর এখানে যদি আপনারা যদি চান, এখানে এই যে মেশিনের মাধ্যমে আমরা ব্যাক স্টিকার, পলি, ব্যাক কভার যে কোনো মডেলের স্টিকার আপনারা চয়েস করে নিতে পারবেন। ব্যাক পলি এবং কি রাবারের যে পলিগুলো আছে, স্ক্র্যাচ প্রুফ পলি, ওগুলো আপনারা এখানে পেয়ে যাবেন একবারে স্বল্প মূল্যের ভিতরে। আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা করে দিচ্ছেন। বাইলের ভিতরে আপনারা এই পলিগুলো কত টাকা করে করছেন আপনারা মোবাইল ব্যাক স্টিকার বানাচ্ছেন? ব্যাক স্টিকার আমরা 200 টাকা করে নিতেছি। দেখি আমরা কি কি কালেকশন আছে। কালেকশন 200 টাকা করে কালেকশন আছে। জি, ইউজ করে মানে কালেকশন আছে বিকজ আপনারা দেখেন গুচি থেকে শুরু করে সব ধরনের ব্যাক স্টিকারও পেয়ে যাবো। ফ্রন্ট গ্লাস এগুলো নিলে আপনি স্ক্র্যাচ প্রুফ, এটা নিলে কোনো দাগ পড়বে না, কোনো কিছু হবে না, স্ক্রিনটা প্রোটেক্ট করবে, অনেক ভালো। হ্যালো বিয়ার, আজকের মতো এই পর্যন্ত ছোট ভিডিওতে এত কিছু বলা তো সম্ভব না, তো আপনাদের সবাই আমন্ত্রিত মাহে রমজান। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো আপনাদের যদি কোনো কাজে খুশি না হন, এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন। Apple.BD সবসময় আপনাদের পক্ষে, ঠিক আছে? আপনারা সবাই কোথায়? আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা 271 নম্বর শপ, ঠিক আছে? আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন। আসসালামু আলাইকুম। ওকে, থ্যাংক ইউ সো মাচ ভাই। যারা আমার নাম বলবে তারা তো স্পেশাল কি ডিসকাউন্ট পাবে না, বেশি রাখবেন? জি, আপনার নাম বললে যদি কেউ আসে তাহলে তাদেরকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। 10% কম রাখবেন? জি, ইনশাআল্লাহ। ওকে, থ্যাংক ইউ সো মাচ। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা জানলাম Apple.BD কি ধরনের মোবাইল সার্ভিসিং করে থাকে। এখানে আসলে মূলত বাংলা দামাল ছেলেদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মোতালেব প্লাজা ফার্স্ট ফ্লোর 271 নম্বর দোকান। আজকে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন তাদের নাম্বার আপনারা ফোন দিবেন। যারা বিশেষ করে আইফোনের সমস্যা ভুগছেন অবশ্যই আপনারা Apple.BD তে চলে আসুন। আমরা আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার ডিসক্রিপশন দিয়ে দেবো, এখান থেকে কালেক্ট করবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করবো। নেক্সট ভিডিও বলতে আল্লাহ হাফেজ, গুড বাই।